নমস্কার। সত্যেন্দ্রনাথের কবিতা মনে একটা আলাদাভাবে দোলা দেয়। যখন সম্ভবত ক্লাস 4-এ ছিলাম, সেই সময় সত্যেন্দ্রনাথ দত্তের দূরের পাল্লা কবিতা পড়েছিলাম। তখন মুখস্থ ছিল, কিন্তু যত বয়স বেড়েছে তত মুখস্থবিদ্যার ধারটা যেন কমেছে, আর চেষ্টাও অতটা করা হয় না। তো একটা কবিতা পড়তে ইচ্ছা হলো, যে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত, তার কবিতা দূরের পাল্লা। ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপচুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বকবক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টিরে চোখ দুটি ভোমরা, ভাব কদমে ভরা রূপ দেখো তোমরা। ময়না মতির জুটি ওরি গানটগরি, ওর পায়ে ঢেউ ভেঙে ভেঙে জল হলো গোখরি। ডাক পাখি ওর লাগি ডাক হেতে, ডাক ডেকে হদ্দ, ওর তরে সোদ জলে ফুল ফোটে পদ্ম। ওরে তরে মন্থরে নদ হেতা চলছে, জলপেপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয়ী গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখী চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পর্শ, সংকটে শক্তিও সংসারে হর্ষ। পানবিনে ঠোঁট রাঙা, চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। এখানে শেষ হলো দূরের পাল্লা কবিতার আবৃত্তি।